তুমি গান শুনেছ না? তুমি অনেক গান শুনেছ না? তুমি যে গানগুলো শুনেছ সেগুলো মানুষের গাওয়া গান, আসলে সেগুলো গান নয়, জানো? প্রাণ বয়ে যায় বলে জগতে সবাই গান করে। মানুষ যে গান করে সেটা ওই প্রবাহের একটা টের পাওয়া। আসল গান হয় জগৎ সংসারে। সেই গান যদি তুমি কোনোদিন কান পেতে শুনতে পারো, শুনতে পাও, সেদিন থেকে জানবে তুমি শুনতে পাও। শুনতে পাওয়া মানে দেখতে পাওয়া, আর দেখতে পাওয়া মানে মিশে যাওয়া। তুমি কখনো গান শুনেছো? না না, গান পেতে নয়, প্রাণ পেতে। এই জগৎ সংসারে এই ভুবন মোহিনী বিশ্ব সমাজে যারা সভ্য তাদের সবাইকে এক সুরে গান গাইতে হয়, জানো? সুরটা এক হলেও স্বরটা তার, তাই বিভিন্ন স্বরে যখন এক সুর ওঠে তখন এক ধুন ভেসে আসে। তুমি কখনো তাদের গান শুনেছো প্রাণ পেতে? তুমি তখনই তাদের গান শুনতে পাবে যখন তোমার আধার গান হয়ে যাবে। যতক্ষণ না তুমি নিজে সেই গান হয়ে যাচ্ছ, ততক্ষণ সেই গান, সেই অব্যক্ত গান তোমার প্রাণে বাঁচবে বটে, তুমি শুনতে পাবে না। এক অদ্ভুত শোনা, জানো? নীরব শোনা। নীরব শোনা মানে তুমি শুনতে পাচ্ছ কিন্তু মানুষের মতো শুনতে পাচ্ছ না। এক অদ্ভুত শুনতে পাওয়া। তারা কি করে নীরবে এত গান গায়? শব্দহীন গানের সুরে এক আনন্দ জাগে। সেই আনন্দ জানো, সেই আনন্দই প্রাণ। তাতে ফুল ফোটে, ফল আসে, ঝড় আসে, আনন্দে ময়ূর পেখম মেলে, নদী বয়, সব কিছু হয় ওই গানের টানে। তুমি তো বাতাসে সেই পালতোলা নৌকাটাকে দেখেছ, নৌকাটাকে টেনে নিয়ে যায় পালের হাওয়া। পাল যখন হাওয়াটাকে শক্ত করে বুকে বাঁধে, তখনই একমাত্র ওই ছোট্ট নৌকার হেলে দুলে অগ্রসর হওয়ার সুযোগ আসে। পাল তখন
বুকে নিয়েছে দামাল হাওয়া, ওটা গান। পালের হাওয়া যখন নৌকায় লাগল, তখন নৌকাও পালের মতো চলতে শুরু করল। এইবার নৌকাটা গান গাইবে সাগরের মতো। এই ব্রহ্মাণ্ডে চুপ থাকার কোনো জো নেই যেন। মানুষ প্রাণীর কথা বলতে ঠিক পারছি না, আর সবাই কিন্তু সারা দিন রাত এক অদ্ভুত গান করে জানো। তুমি প্রাণ পেতে শুনো, ওরা সবাই গান করে, ওদের গানের সভায় তুমি অনাহত, কারণ তুমি গান গাইতে গিয়ে দেখলে স্বর আছে কিন্তু সুর নেই তোমার গলায়। ওদের কাছ থেকেই মানুষ প্রাণী গান শিখেছে, কত না ধরনের গান। আসল গান হচ্ছে সম্মিলিত প্রাণের এক প্রবাহ। ও গান তোমার আমার মতো বাজনা দিয়ে বাজে না, ও গান নিজেই বাজনা, নিজেই সুর, নিজেই সব। তুমি কখনো ওদের গান শুনেছ? যেদিন ভুবন মোহিনী ওই গান তুমি শুনতে পাবে, তোমার মনে হবে আমি ভেসে যাই, আমি পূর্ণভাবে ভেসে যাই ওই গানের স্রোতে। এই নিঃশব্দ নীরব নির্ভীত গান কি অপূর্ব ধুন জুড়েছে জগৎ ব্রহ্মাণ্ডের প্রতি কণায়। আমি দেখেছি একদল মেয়ে গান গাইতে গাইতে উড়ে চলেছে, আমি দেখেছি এক বিরাট পাখির ঝাঁক গান গাইতে গাইতে মেঘের সঙ্গে উড়ে চলেছে। আকাশের গান মেঘের বুকে, মেঘের গান পাখির বুকে, পাখির গান ফুলের বুকে, মৌমাছি সেই গান আবার অন্য ফুলকে দিয়ে এলো। স্বরলিপি সবাই জানে, কারণ ওরা প্রথম থেকেই সাধক হয়ে জন্মেছে, গানের সাধক। তুমি ভাবছ আমি বিজ্ঞান ছেড়ে কি বলছি, আমি বিজ্ঞানই বলছি। বিজ্ঞানের অন্বেষণ ছিল ওই গানের স্বরলিপিটাকে লিখে আনা, সায়েন্টিফিক নোটেশন। সেই গান বেসুরো মানুষকে রোজ শোনানো, সকাল সন্ধ্যে রেওয়াজ করা, তারপর গানের সভায় ছেড়ে দিয়ে তাদের একসাথে গান গাইতে বলা। বেসুরো হলেও অভ্যাসটা তো চাই। মানুষ গান গাইতে চায় না, মানুষ চিৎকার করতে চায়। তুমি কখনো গান শুনেছ তাদের গান? আমি দেখেছি যেন সবজির ঝুড়িতে পড়ে থাকা আত্মহুতির অপেক্ষায় ওই আলুটা, ওই পটলটা, ওই শাকের আঁটি, ধনে পাতা, আদা, হলুদ ঝুড়ির মধ্যেই যাবার আগে গান গাইছে। আমি জিজ্ঞেস করলাম, তোমরা তো জানো
এবার তোমাদের নিয়ে কি করা হবে? সেটা হেসে বলল, আমাদের নিয়ে কিছুই করা হবে না, আমাদের মিশিয়ে দেওয়া হবে ওই মহাজাগতিক গানের প্রাণে। তাই আনন্দে আমরা গান গাইছি যেন সবাই মিলে। আমি অপলক ওই সবজির ঝুড়িটার দিকে তাকিয়ে দেখলাম, কি অপূর্ব গান ভেসে আসছে, ওরা সবাই একসাথে গান গাইছে। যেখানেই ওরা জড়ো হয় ওরা কেমন একসাথে গান গায়, যেখানে আমরা জড়ো হই একসাথে এত চেঁচাই কেন? আমরা যখন ঝগড়া করি ওরা তখন গান গায়, আমরা যখন প্রত্যাখ্যাত করি ওরা তখন গান গায়, আমরা যখন দাম্ভিকতায় ফিরে তাকাই না কারোর দিকে ওরা তখন গান গায়। কেমন করে হয়? ওদের ভেতরে তুমি শুধু গান পড়ে দিলে, আর আমার ভেতরে তুমি এত অজ্ঞান দিলে কেন? জ্ঞান কখন গান হয়ে, সুর হয়ে, ধুন হয়ে মহাকাশের সাথে হারিয়ে যায়? আমার অজ্ঞানতা তখন সে দিয়ে যায় ঘরের ছোট্ট কোনায় বেসুরো চেঁচানির মধ্যে। ওদের গান তুমি শুনেছ? আমি তো খুব ভালো শুনতে পাই না, গাছের কাছে গাছের তলায় গিয়ে দাঁড়িয়ে চুপটি করে গাছের গান শুনতে পাই। পাতায় পাতায় কি অপূর্ব গান, প্রাণ পেতে গান শুনি যেন। তখন এই প্রাণ আর কাউকে দিতে ইচ্ছে করে না, কারণ প্রাণটা তো আমার নয়, তার। সেই প্রাণ আমি কানে দিয়ে দিই, অন্তত ওই গানের মধ্যে দিয়েও তো আমি একটু স্পর্শ করতে পারবো তাকে। প্রাণ পেতে গান শোনো, আর কারোর কোনো কথা শোনো না, ওরা চিৎকার করে। ওরা ভীষণ চিৎকার করে। যখন তোমার মরমে মরমে ওই গানের জ্ঞান বইতে থাকবে তোমার শিরায় শিরায়, রন্ধ্রে রন্ধ্রে জেগে উঠবে তোমার প্রাণ, সেই প্রাণ খুলে দিয়ে যে মুহূর্তে তুমি জগৎ গান শুনতে শুরু করতে পারবে জানো, তুমি আর কিচ্ছুটি চাইবে না। তখন মনে হবে দিনে রাতে সর্বসময় আমি গান শুনবো। ওরা তাই করে জানো, ওরা সর্বক্ষণ গান শোনে, গান গায়। আমরা সর্বক্ষণ প্রতিদ্বন্দ্বিতায় মেতে থাকি যেন। প্রতিদ্বন্দ্বিতা, প্রতিহিংসা, এসব
এসব অজ্ঞানতা আমাকে বেসুরো করে দিয়েছে। আমি যতবার গান গাইতে যাই, ওরা সবাই বলে তুমি আরেকটু রেওয়াজ করে এসো, সুর মিলছে না, স্বরও মিলছে না। আবার চলে আসি রেওয়াজ করব বলে। আমার ভীষণ ইচ্ছে সর্বক্ষণ আমি গান গেয়ে যাই। আমি একবার গান শুনতে গিয়ে দেখলাম ওগুলো গান নয়, ওগুলো জ্ঞান। যে জ্ঞান আমার ছোট্ট নৌকায় পালের কাজ করে, সেই পালে জগৎ হাওয়া লাগে, তর তর করে আমায় নিয়ে চলে সাগরের দিকে, বড় বড় ঢেউ আমায় পিছিয়ে দিতে চায় বটে, কিন্তু পালের হাওয়া এত দামাল যে কিছুতেই সে নৌকাকে ছাড়বে না, পৌঁছে দেবে সাগরে। ওই ছোট্ট নৌকা যখন অনন্ত সাগরের বুকে গিয়ে দাঁড়ায়, তখন স্বয়ংক্রিয়তা শুরু হয় প্রবলভাবে। কুলহাড়া অনন্ত জগৎ সমুদ্রের মাঝে ছোট্ট একটা নৌকা পাল তুলে চলেছে গান শিখবে বলে। ওগুলো খাড়িতে হয় না, ওগুলো শুকিয়ে যাওয়ার নদীতে হয় না, বহু কষ্টে যদি সাগরে পৌঁছানো যায়, যখন আর কিছুই দেখা যাবে না, সেই জগৎ সাগরে প্রথমেই যেটা তোমায় করতেই হবে, গান শিখতে হবে, গান গাইতে হবে, গান হতে হবে। তুমি সুর ভুলে গেছো, তোমার স্বর হারিয়েছে, এমত অবস্থায় তোমার এখানে থাকাটা খুব নিরাপদ নয়। এরা যখন গান গায়, তখন তুমি বেসুরো কেন? আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি জানো, আমি তোমার ভাব বোঝার চেষ্টা করেছি জানো, তোমার চিন্তান, তোমার অঙ্গভঙ্গিমা, তোমার তাকানো, তোমার বেশভূষা, তোমার সমস্ত আচরণ আমি কঠোরভাবে, অতি কঠোরভাবে অবলোকন করে বুঝেছি তোমার সব আছে, প্রাণ নেই, প্রাণ নেই তাই গান নেই, গান নেই তাই তুমি ওদের সভায় না থেকে অচ্যুত হয়েছ। এরকম বেসুরো গলায় চিৎকার করো না মানুষ, তোমার স্বর আসুক, তোমার সুর আসুক,
এবার তুমি ব্রহ্মসংগীত তার সম্মুখীন হও। সেই ব্রহ্ম জগৎ যে সঙ্গীতে মাতোয়ারা করেছে অনন্ত, সূর্য গায়, নীহারিকা গায়, দূরের তারাটা গায়, ধূমকেতু গায়, সবাই গায়, একসাথে এক প্রাণে এক সুরে এক স্বরে সব ছেড়ে দাও, গান গাও মানুষ, তার স্বরে তার সুরে প্রাণ পেতে তুমি গান গাও মানুষ। যেদিন থেকে তুমি গানটাকে বুঝতে পারবে, মিলেছে মিলেছে সুর, মিলেছে মিলেছে স্বর, মিলেছে, সেদিন প্রাণ পেতে তুমি গান গাইবে একসাথে। আহা, কি আনন্দ জানো তুমি, কি আনন্দ! তুমি গান গাও মানুষ, তুমি একটু গান গাও না।